বাহ, ঘোড়াটা তো অনেক বড়, ভালোই ঘাস খাচ্ছে, কিন্তু কাছে যাওয়া যাবে না, লাথি দিতে পারে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন, স্বাভাবিক আছেন। 1-1.5 মাস আগে আমরা গিয়েছিলাম পঞ্চগড়ে। পঞ্চগড়ের সমস্ত জায়গা কভার করার চেষ্টা করেছি। আমার প্রিভিয়াস ব্লগগুলোতে আপনারা দেখেছেন ভিতরগড়, তেঁতুলিয়া, বাংলা বান্ধা নিয়ে আমি ব্লগ করেছি। সো ভিউয়ার্স, এরই ধারাবাহিকতায় আজকের ব্লগের বিষয়বস্তু হচ্ছে কাজী অ্যান্ড কাজী টি স্টেট। কাজী অ্যান্ড কাজী টি স্টেটের ভিতরে আনন্দধারা রিসোর্টটি অবস্থিত, যেটি আজ থেকে প্রায় 10 বছর আগে নির্মাণ করা হয় এবং অনেক সুন্দর একটি রিসোর্ট। সো ভিউয়ার্স, চলুন দেখে আসি আনন্দধারা রিসোর্ট। করোনার কারণে এখানে আরও রেস্ট্রিকশন দিয়ে দিয়েছে। আগেও রেস্ট্রিকশন ছিল, কারো রেফারেন্সের মাধ্যমে এখানে ঢুকতে হয়। যাই হোক, আমাদের ভাগ্য ভালো ছিল, আমরা এদিক দিয়েই ঢুকবো। আমরা এখানকার ম্যানেজারের রেফারেন্সে ঢুকছি। ঢুকতেই এখানকার ইতিহাস আপনাদের সামনে তুলে ধরি। আনন্দধারা রিসোর্টটি কাজী অ্যান্ড কাজী টি এস্টেটের ভেতরে অবস্থিত এবং আজ থেকে 20 বছর আগে কাজী অ্যান্ড কাজী টি এস্টেট এখানে চা চাষ শুরু করে এবং প্রায় 15 বছর আগে এই আনন্দধারা রিসোর্টটি নির্মাণ করা হয়। জেমকন গ্রুপ এটি নির্মাণ করে। আর এই রিসোর্টটির লোকেশন হচ্ছে, এটি পঞ্চগড় জেলার তেঁতুলিয়া থানার রনইহাট ইউনিয়নের রওশনপুর গ্রামে অবস্থিত। আনন্দধারা রিসোর্ট নামটি শুনলে অনেকেই মনে করে যে এখানে সর্বসাধারণের থাকার ব্যবস্থা রয়েছে, কিন্তু আসলে তা না। এটি জেমকন গ্রুপের নিজস্ব রিসোর্ট, তারা আসে এখানে থাকে। সর্বসাধারণের জন্য এটি উন্মুক্ত না। এখানে অনেকে বেড়াতে আসে কারো না কারো রেফারেন্সের মাধ্যমে। আমরা কথা বলতে বলতে পৌঁছে গেলাম আনন্দধারা রিসোর্টের গেটে। এখন আনন্দধারা রিসোর্টে প্রবেশ করছি। আমরা প্রবেশ করেই প্রথমে পাবো আমরা অফিসের মতো একটি জায়গা এবং বাম দিকে গেলে পাবো কেনাকাটার জন্য দোকান, যেটি এখানকার ম্যানেজারটি পরিচালনা করে, এবং ডান দিকের রাস্তাটি দিয়ে গেলে আমরা পাবো আনন্দধারা রিসোর্টের মেইন জায়গা, যেখানে কটেজগুলো অবস্থিত। আমরা এখন ডান দিকের রাস্তা দিয়ে চলে যাচ্ছি আনন্দধারা রিসোর্টের মেইন জায়গায়। কাজী অ্যান্ড কাজী টি স্টেট হলো জেমকন গ্রুপের শত শত একরের জায়গা, যেখানে তারা চা চাষ করে এবং শত শত একরের মাঝে কয়েক একর জায়গা নিয়ে তারা তাদের এই প্রাইভেট আনন্দধারা রিসোর্ট তৈরি করে, যেখানে অনেকে কারো রেফারেন্সের মাধ্যমে বেড়াতে আসে। আজ আমরাও আসলাম এখানকার ম্যানেজার সাহেবের রেফারেন্সে। আনন্দধারা রিসোর্ট আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো এবং ফেরার পথে কাজী অ্যান্ড কাজী ডেইরি ফার্ম দেখে আমরা ব্লগটি শেষ করব। কাজী অ্যান্ড কাজী ডেইরি ফার্মটি আনন্দধারা রিসোর্টেরই পাশে অবস্থিত। সো ভিউয়ার্স, আনন্দধারা রিসোর্ট এবং কাজী অ্যান্ড কাজী ডেইরি ফার্ম দেখতে পুরো ভিডিওটি দেখতে থাকুন। আমরা কাজী অ্যান্ড কাজী টি স্টেটের আনন্দধারার মেইন জায়গায় পৌঁছে গেলাম। ঢুকতেই দেখতে পাচ্ছি একটি কুটিরের পেছন অংশ। সামনে বলেই কি পাই দেখা যাক। ডান দিকে যে রাস্তাটি দেখছেন সেই রাস্তাটি দিয়ে আমরা ফিরে আসব। আমরা প্রথমে চলে যাব সোজা রাস্তাটি দিয়ে গিয়ে পেছন দিক দিয়ে ওই রাস্তাটি দিয়ে চলে আসব। সোজা যে রাস্তাটি আছে, সোজা রাস্তাটি দিয়ে গেলেও আমরা দেখতে পাচ্ছি আরেকটি কুটিরের সামনে দিয়ে রেলিং, আবার মাঝ দিয়ে যে রাস্তাগুলো আছে সেই রাস্তাগুলোতেও রেলিং দেওয়া।
এক কথায় সুন্দরভাবেই সাজানো এই আনন্দধারা রিসোর্ট। এখন এই সিঁড়ি বেয়ে উঠে ডানে বামে গিয়ে কি পাই আপনাদের দেখানোর চেষ্টা করব। সিঁড়ি বেয়ে উঠে বাম দিকে পাবো আমরা এই কুটিরগুলো। বাম দিকে এই কুটিরগুলো দিয়ে গেলে আরও অনেক দূর যাওয়া যাবে হয়তো। বাম দিকে একটু পরে যাচ্ছি, আগে এক নজরে আপনাদের দেখালাম কুটিরগুলো বাম দিকে। প্রথমে আমরা ডান দিকের কুটিরগুলো থেকে ঘুরে আসব, তারপর বাম দিকের কুটিরগুলো দিয়ে গিয়ে কি পাই আপনাদের দেখাবো। কিছু দূর গিয়েই আমরা হাতের ডান দিকে পাবো কুটির সিরিজ এবং মাছ দিয়ে সেমভাবে রেলিং ঘেরা রাস্তা, এবং ডান দিকে ঘুরলে দেখতে পাবো আমরা একটি মটকা টাইপের। আমার ছোট ভাই ওইদিকে গেল, চলুন আগে মটকাটি দেখে আসি, মটকাটির ভিতরে কি আছে, তারপর কুটির সিরিজগুলো আপনাদের ধীরে ধীরে দেখানোর চেষ্টা করব। আমরা হাঁটতে হাঁটতে মটকার কাছে চলে আসলাম। মটকাটি ধীরে ধীরে স্পষ্ট হতে লাগছে। মটকাটির মাঝখানে ফাঁকা দেখতে পাচ্ছি, আর মটকাটি দিয়ে একটু সামনে গেলে দেখা যাচ্ছে রাস্তা শেষ, ওইদিকে আর রাস্তা নেই। আমরা এখন চলে যাচ্ছি মটকার ভিতরে। মটকার ভিতরে আসলেই ফাঁকা। কি যে বানাবে, মনে হচ্ছে রেস্টুরেন্ট বানাবে। করোনার কারণে আপাতত কাজ বন্ধ আছে হয়তো। আসলেই সুন্দর একটি জায়গা। আমরা এখন এই রাস্তাটি দিয়ে চলে যাব। আমরা মটকাটি দেখে আসলাম, মটকার ভিতরে কিছু পেলাম না। এখন সোজা রাস্তাটি দিয়ে গেলে পাবো আমরা কুটি সিরিজ। তার আগে আপনাদের এই মুহূর্তে দেখাচ্ছি ব্রিজের উপর দাঁড়িয়ে আনন্দধারা রিসোর্টের সৌন্দর্য। এটি তাদের নিজস্ব রিসোর্ট না হলে আপনাদের এসে থাকতে বলতাম, কিন্তু এখানে থাকার সৌভাগ্য হবে না, কারণ তাদের এটা নিজস্ব, তাদের কাজেই এটি ব্যবহৃত হয়। গাইস, এতক্ষণ আপনাদের যে ব্রিজের উপর দাঁড়িয়ে আনন্দধারা রিসোর্টের সৌন্দর্য উপলব্ধি করালাম, সেই ব্রিজটি ডাহুক নদীর উপর অবস্থিত। এই মুহূর্তে দেখছেন আপনারা ডাহুক নদী, যেটি করতোয়া নদীর একটি শাখা নদী, এবং আনন্দধারা রিসোর্টকে একটি অন্যরকম সৌন্দর্যে পৌঁছে দিয়েছে এই ডাহুক নদী। আমরা এখন সোজা রাস্তাটি দিয়ে চলে যাচ্ছি কুটি সিরিজ দেখতে। ডান দিকেও কুটির বা কটেজ, বাম দিকেও কটেজ। বাম দিকে আসলে একটি কুটির ছিল না, বাম দিকে অনেকগুলো কুটির, যেটাকে আমি কুটির সিরিজ বলতেছিলাম। বাম দিকের রাস্তাটি দিয়ে গেলে আমরা পাবো 3টি কুটির বা কটেজ। আমরা এখন চলে যাচ্ছি লাস্ট কটেজে, 3টি কুটিরের লাস্ট কুটির এটি। এছাড়াও কটেজগুলোর সামনে রয়েছে বাগান। আপনারা যারা আসবেন এখানে থাকার সৌভাগ্য হবে কারো রেফারেন্সের মাধ্যমে, তারা এই বাগান হাঁটতে পারেন, হাঁটার জন্য সুব্যবস্থা রয়েছে। রাস্তাগুলো পাকা করে দেওয়া হয়েছে, যদিও বা একটু চিকন। মোট মিলিয়ে বলা যেতে পারে আনন্দধারা রিসোর্ট একটি আদর্শ রিসোর্ট। আমার দেখা এই পর্যন্ত সবচেয়ে বড় আর সবচেয়ে ভালো লাগার রিসোর্ট হলো আনন্দধারা রিসোর্ট। যদিও বা আমাদের দিনাজপুরে একটি ছোট রিসোর্ট আছে, চঞ্চল রিসোর্ট। চঞ্চল রিসোর্টটি নিয়েও আমি ব্লগ বানিয়েছি, সেটি দেখতে আই বাটনে ক্লিক করবেন। তবে এই আনন্দধারা রিসোর্টের মতো এত বড় নয়, ছোট, কিন্তু সেই রিসোর্টটিও অনেক সুন্দর।
আমরা এখন চলে যাব আনন্দধারায় ঢুকতে যে বলেছিলাম ডান দিকের রাস্তাটি দিয়ে ঘুরে আসি, তারপর বাম দিকে গেলে অনেক দূর যাওয়া যাবে। বাম দিকে গেলে আমরা পাবো রেস্ট নেওয়ার জায়গা অতিথিদের, তারপর অফিস পাবো, তারপর অনেকগুলো ঘোড়া ঘাস খায় সেগুলো দেখব। সো ভিউয়ার্স, চলুন দেখে আসি আনন্দধারা রিসোর্টের আর যে অংশগুলো বাকি আছে সব এক নজরে গানে গানে। Voices in my head know me, call me. I will be restless. Somehow they chose me. This is my nightlife. Wanna be high life. I feel so reckless. Calling them all night. I'm calling. It's the freedom I shouldn't have, with the people I shouldn't know. I might have well and still I'm that. It's the only thing that I fucking do. Let go. Happy on the outside, weary inside, smiling depression. They think I'm alright. Calling. It's the freedom I shouldn't have, with the people I shouldn't know. I might have well and still I'm that. It's the only thing that I fucking do. Let go. আমরা এখন চলে যাচ্ছি কাজী অ্যান্ড কাজী ডেইরি ফার্মের দিকে, যেটি আনন্দধারা রিসোর্টটির পাশে অবস্থিত। প্রায় 13 একর জমির উপর এই কাজী অ্যান্ড কাজী ডেইরি ফার্মটি অবস্থিত এবং প্রায় 4 শতাধিক গাভী রয়েছে এখানে। সামনে যে দেখছেন শেডগুলোর নিচেই গাভী আছে। এখন করোনা চলছে, তাই আমাদের ওইদিকে যাওয়ার অনুমতি দিল না। গাইস, এই মুহূর্তে দেখছেন কাজী অ্যান্ড কাজী ডেইরি ফার্ম। সামনে যেটা দেখছেন ট্রাক্টরটিতে করে মনে হয় গরুর মলমূত্র নিয়ে যাচ্ছে অন্য জায়গায়। আর আরেকটি জিনিস লক্ষ্য করলাম, কাজী অ্যান্ড কাজী ইন্ডাস্ট্রিজ তেতুলিয়ার রওশনপুরে সফলভাবে ব্যবসা চালাচ্ছে এবং তাদের প্রত্যেকটি পদক্ষেপ দীর্ঘমেয়াদী। পরিশ্রমের দ্বারাই সব কিছু অর্জন করা সম্ভব। তাদের এই ডেইরি ফার্মে 400-র অধিক গরু আছে এবং দিনে প্রায় 1 লক্ষ লিটার দুধ তারা উৎপাদন করতে পারে। আমার এই ব্লগের সাথে ছিল আমার ছোট ভাই তানভীর এবং প্রিন্স ভাইয়া, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ।
আজকের ব্লগ এখানেই শেষ করতে হচ্ছে। নেক্সট বার দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে বা ব্লগের সাথে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।